কি অবস্থা ইউব্রোসবাসী, ওয়েলকাম ব্যাক উইথ অ্যানাদার ভিডিও উইথ চোর শাহেদ। বাহ, গরুটা তো বেশ মোটা তাজা, হাটে উঠলে ভালো দাম পাবে। সঠিক বলেছেন। তুমি ঠিক দাও কেন? শালার পুত হোটেল দান আবার ঠিক দাও। গরুটাকে কেনার জন্য এবার আমি আমার আন্ডারওয়্যার নিলামে তুলবো। যেই মেয়ে কিনতে চাও কমেন্ট করে জানাও। ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো। এর যেই দেহ, এর শৈলে আস্ত একটা গরুর থেকেও বেশি মাংস হবে। এটা সত্য। তুমি ঠিক দাও কেন? আমি জানি এই ভিডিওটি আপনারা অনেকেই দেখতে আসছেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার কাছে একটা সাবরিনা নামের গাভী আছে, যদি কেউ কিনতে চান তাহলে কমেন্টে জানান। ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো। শাহেদ ভাই ভরসা রেখে নৌকা দিয়ে পার হতে চেয়েছিল, কিন্তু বিএনপির আমলে প্রতিষ্ঠিত র্যাব এটা করতে দিল না। সেই যদি আজকে ধান ক্ষেত দিয়ে লাঙ্গল আর দাড়িপাল্লার সাথে হাত পাখা নিয়ে যেত, তাহলে র্যাব আজকে তাকে ধরতে পারতো না। নলেজ দেখছেন কি নলেজ তার। হারামজাদার যেই স্বাস্থ্য, ভাগ্যিস প্রেগনেন্ট মহিলা ভেবে র্যাবেরা দয়া করে ছেড়ে দেয়নি। আমরা খুব শীঘ্রই শাহেদ ভাই আর সাবরিনা আপার সাংসারিক জীবন দেখতে পারবো জেলখানার ভিতরে। জাতি আজ উপকারীর উপকার স্বীকার করতে ভুলে গেছে। তাই যদি না হয় তাহলে শাহেদের মতন একজন দেশপ্রেমিককে এভাবে কাদামাখাতে পারে, যিনি কিনা বাংলাদেশে কে করোনা নেগেটিভ করতে চেয়েছিলেন। ও মাই গড! শুনলাম শাহেদ ভাইকে নাকি বোরকা পরা অবস্থায় পাকড়াও করা হয়েছিল। এমন পর্দাশীল পুরুষের সাথে র্যাব বাহিনীর এরকম আচরণ করা একদমই ঠিক হয়নি। শুধু বোরকা পরলেই মহিলা সাজা যায় না, অনেক মেকানিক্যাল ব্যাপার স্যাপার রয়েছে। ইস, কত আশা ছিল আমার বুইরা জামাই টাকা পয়সাগুলো সব খাইয়া শাহেদের টাকা পয়সাগুলো খামো, কিন্তু এ কি, আমি ধরার আগে দেখি র্যাবের এই শাহেদ রে ধরে ফেলাইলো। শাহেদ ভাই আগে থেকেই জানতো যে র্যাবের কাছে ধরা পড়লে ওনার অনেকগুলা ছবি তুলতে হবে, তাই উনি আগে থেকে মুজদারি সব কেটে রাখছে, সাথে চুলও কালার করাইছে। জামালপুরের ডিসির পক্ষ থেকে শাহেদ ভাই এবং সাবরিনা আপার জেলখানার সাংসারিক জীবনের জন্য লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজাতে একদমই ভুলবেন না।